গিয়ারটা পড়তে চায় না, গিয়ারটা আটকায়া যায়, গিয়ার গুলো আটকায়া যায়। আসলে এই গিয়ারের কি সমস্যা হলো, আমরা সঠিক একটা প্রবলেম পেয়েছি যেটা খুব কম টাকায় এবং খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এই যে স্প্রিংটা, এই স্প্রিংটা মূলত এই বাইকের গিয়ারের এই যে শ্যাফটটা থাকে, এই শ্যাফটটাতে ভাঙা ছিল। আমরা নতুন একটা স্প্রিং লাগাইছি, লাগানোর পরে গিয়ারের সমস্যাটা সমাধান হয়ে গেছে। বাইরে গেলে হয়তোবা তারা প্রবলেম না ধরার কারণে বড় ধরনের কোনো একটা ডিমান্ড করতো বা অনেক টাকা আপনার ব্যয় হতো। তো যদি আপনি সঠিক সমস্যা ধরতে পারেন তাহলে খুব অল্প সময়ে এবং খুব কম সাশ্রয়ী মূল্যে সেবা পাবেন, এবং এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের মূল আশা। দেখেন ছোট একটা জিনিস।